কবিতা শুধু শব্দের সাজানো কোনো রূপ নয়, এটি আত্মার নিঃশব্দ আরতি, হৃদয়ের গোপন কথোপকথন। কবিতা হলো সেই আয়না যেখানে প্রতিফলিত হয় জীবনের রং, আনন্দ, বেদনা, না বলা হাজারো গল্প। যেখানে ভাষার সমাপ্তি ঘটে, সেখানেই কবিতার শুরু। নীরবতার মাঝেও যে কথা বলা যায়, তাই হলো কবিতা। আজ আমাদের এ মঞ্চে আমাদের প্রিয় কবিগণ তাদের নিজস্ব সৃষ্ট কবিতার মাধ্যমে আমাদের নিয়ে যাবেন অনুভূতির এক অন্য জগতে। সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান কবি কণ্ঠ। কবিতা কখনো ভালোবাসার, কখনো বেদনার, কখনো বা হৃদয়ের গভীর সত্যের প্রতিচ্ছবি। একটি কবিতা কখনো কাগজে সীমাবদ্ধ থাকে না, তা ছড়িয়ে পড়ে হৃদয় থেকে হৃদয়ে, অনুভূতি থেকে অনুভূতিতে। প্রিয় দর্শক, চলুন শুনে আসি কিছু কবিতা। নাহিদ বেগম স্বরচিত কবিতা পাঠ করছি নারীর ঠিকানা। নারী তুমি নদীর মতো, শান্ত আবার উচ্ছ্বাসে ভরা। কখনো মেঘলা আকাশের ছায়া, কখনো রোদের সোনালি ধারা। তোমার চোখে লুকানো স্বপ্ন, হাজার কষ্টের নীরব ভাষা। হাসির আড়ালে লুকিয়ে রাখো অজস্র না বলা ভাষা। তুমি মা, তুমি ভালোবাসা, তুমি শক্তির আরেক নাম। তোমার ছোঁয়ায় জীবন জাগে, তোমাতেই রঙিন ভোর সন্ধ্যা নামে। কখনো তুমি ঝড়ের মতো ভেঙে দাও সব অন্যায়, আবার তুমি গড়ে তোলো নতুন পৃথিবীর প্রত্যয়। জন্মের পরে মায়ের বাড়ি, সেখানে সে অতিথি মাত্র। বিয়ের পর স্বামীর ঘর, সেখানে সে দায়িত্বের পাত্র। নিজের নামে কোথায় তার ঘর, কোথায় তার নিজের ঠিকানা। জীবনভর শুধু দিয়েই যায়, ফিরে পায় না প্রাপ্য সম্মান। স্বামী, সন্তান, শ্বশুর বাড়ি, সবারই সুখ যেন তার হাতে। নিজের স্বপ্ন মুছে ফেলে হাসি রাখে অন্যের সাথে। ভোরের আলো ডাকার আগে দায়িত্ব ডাকি শতবার বার বার। কর্মজীবী হলে তো আরও, দুই পৃথিবী তার একসাথে পার। বাইরে কাজ, ভেতরে সংসার, সব কিছুই সামলায়। তবু শেষে শুনতে হয়, তুমি কিছুই পারো না ঠিক মতো, কথায় কথায়। লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, প্রতিটা পথের সঙ্গী তার। চুপচাপ সহ্য করে যায়, চোখের জলে ভাসে অন্ধকার। তবু সে থামে না কখনো, ভাঙে না তার মনোবল। নারী মানেই যুদ্ধ প্রতিদিন, অদেখা এক সংগ্রামী নতুন জীবন। মরার পরে কবরের ঘর, সেখানেই তার শেষ আশ্রয়। জীবন জুড়ে যার ছিল না ঘর, শেষ কবরেই হয় তার আপন ঘর। তবুও শেষ কথাটা জানায়, নারী কোনো বোঝা নয়, নারী মানেই জীবনের আলো। সম্মানেই তার সত্যিকারের অধিকার। তার ত্যাগকে দাও মর্যাদা, তার স্বপ্নকে দাও ডানা। যে নারী গড়ে পুরো পৃথিবী, সে নিজেই এক পূর্ণ ঠিকানা। অশ্বারোহণে ধাবমান নাঙ্গা তরবারি হাতে, পেছনে দৃপ্তমান শত সহস্র যোদ্ধারা হাটে। ভয়ার্ত পশুদের পদতলে মরুভূমির তপ্ত বালুকা রাশিতে, পিষ্ট হবার ভয়ে ভীত নয় তারা সামনে আগানোর তরে। রক্তলাল রক্তের নহর পেরিয়ে এগিয়ে যায় তারা জয়ের পানে। অবশেষে শ্রান্ত, ক্লান্ত, অভুক্ত মানুষগুলো উল্লসিত বিজয়ের আনন্দে। যুদ্ধ শেষে পাওয়া যায় অনেক মালের সাথে নর নারীদের দাস দাসী রূপে। কালের বিবর্তনে মিশে যায় তারা শিকারী যোদ্ধাদের সাথে, সেকালের যুদ্ধ কথা হয় এই রূপে। একালে অশ্বারোহণে ধাবমান নাঙ্গা তরবারি হাতে না নিয়ে, আঙ্গুলের চাপে সুইচ টিপে শত সহস্র যোজন দূরে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছুড়ে জল, স্থল, অন্তরিক্ষে। কি ভয়াবহ মারণাস্ত্রের অগ্নিগোলক শিখায় সব পুড়ে ছারখার হয়ে।
ধ্বংস হয়ে যায় সভ্যতার সকল চিহ্ন মুছে গিয়ে। সময়ের ঘড়ি খুব বেশি দ্রুত চলে নিমিষের ধ্বংসযজ্ঞে। নির্বোধ সেনাপতির মুখে উচ্চারিত আক্রমণে ধ্বংস হয় জান মাল, বাসস্থান আর মানবতা অতি দ্রুত লয়ে। অশ্বারোহণে ধাবমান নাঙ্গা তরবারি ছেড়ে বিশ্ব সভ্যতা কি এগিয়ে যাচ্ছে সেই নুড়ি পাথরের যুদ্ধে। বড় অবেলায় ফিরে এলে তুমি। কত বসন্ত পার হয়ে গেছে তোমারই প্রতীক্ষায়। তোমার পথের পানে চেয়ে চেয়ে ক্রমশ চোখ ঝাপসা হয়ে আসে। সময় যেন বুকের ওপর পাহাড় চেপে বসে। এভাবে দিন যায়, মাস যায়, বছর যায়, কিন্তু তুমি ফিরে আসোনি। আস্থা, বিশ্বাস আর নির্ভরতা ভেসে গেল অশ্রু জলে। খ্যাপাটে অস্থিরতা বিদ্রোহী হয়ে আলোড়ন তোলে হৃদয় কপাটে। আর কত কত এভাবে না ফেরা কারো প্রতীক্ষায়। ক্রমশ অভিমান বাড়তে থাকে। এভাবে সোনালি জ্যোৎস্না ম্লান হতে হতে গিয়ে থমকে দাঁড়ায় অমাবস্যার দ্বার প্রান্তে। তখনও ফিরে আসোনি তুমি। তারপর মুছে ফেলে অশ্রু জল, নিজের সাথে চলে বোঝাপড়া। ফিরে গেলাম তুমিহীন অনিশ্চিত গন্তব্যের পথে। বড় অবেলায় ফিরে এলে তুমি। তখন কোথায় ছিলে তুমি? কার আকাশে, কোন ধ্রুবতারার মোহে? আমার আস্ত একটা জীবনের কি হিসেব নিকেশ করেছিলে তুমি? তোমার যত্ন, নির্ভরতা সেদিন ঠাঁই পেয়েছিল কার আকাশে? আজ আমার আকাশে কোথাও নেই তুমি। তোমাকে পাওয়ার আজন্ম স্বাদ মিটে গেছে ধীরে ধীরে। বড় অবেলায় ফিরে এলে তুমি। আজ চাইলেও তোমার হতে পারি না আমি। কবিতা কখনো ভালোবাসার, কখনো বেদনার, কখনো বা হৃদয়ের গভীর সত্যের প্রতিচ্ছবি। একটি কবিতা কখনো কাগজে সীমাবদ্ধ থাকে না, তা ছড়িয়ে পড়ে হৃদয় থেকে হৃদয়ে, অনুভূতি থেকে অনুভূতিতে। আজ এ মঞ্চ শুধু একটি স্থান নয়, এটি হয়ে উঠেছে অনুভূতির জীবন্ত ক্যানভাস। প্রিয় দর্শক, শুনে আসি আরও কিছু কবিতা। হৃদয়ে ভেসে উঠে বাবরি গম্বুজ, মনের উঠোনে সুর করে বেদনার দল। ফুসে উঠে ক্ষোভের অনল দ্বিগুণ দ্রোহে, একি নষ্ট উল্লাসে মেতে উঠে শয়তানের ছেলা। ধ্বংস হোক, পুড়ে হোক ছাই জালিমের দুহাত, যে হাতে মুছে দিতে চায় সিজদার নিশান। সহস্রধিক ততোধিক ঘৃণা ওদের নোংরা বুঝে। শুনো সুজন, যত রটাক দুর্জন জানো, মহাপলয়েও অটুট রবে সিজদার এই নিশান। শব্দের অনুভূতি, হৃদয়ের স্পন্দন, আকাঙ্ক্ষায় স্বপ্নের অন্তমিল, এক জীবনের ভালোবাসায় হৃদয়ে রক্তক্ষরণ। আলো আঁধারির মেলায় রাত জাগা পাখির কান্না, আমি দাঁড়িয়ে থাকি তুমি আমার বলে। স্মৃতি স্বপ্ন অনন্ত প্রহরে, আপন মনে অনুভব করেছি বারে বারে। নদীর ধারে নির্জনতায়, মেঠো পথের সুনিবিড় আলাপন, কোলাহল মুখর মেলায় অথবা ফ্রি স্কুল স্ট্রিটে তোমাকেই খুঁজেছি বারে বারে। নীল যমুনায় জ্যোৎস্না দেখব বলে বিশদ স্বপ্ন এঁকেছি চোখে। নগরীর অলি গলি পার হয়ে নিরন্তর পদচ্ছাপ আকাঙ্ক্ষার, শব্দ শৃঙ্খলে বাধা পড়ে মন, ক্রন্দনে হৃদয়ে রক্তজবা অনুভব। মানুষে মুখোশে অচেনা গন্তব্য, নিয়মের আর্তনাদে বিধির নিশান উড়ে। স্বপ্নের রং মেখে সারস মুক্ত মনের অধিকার বলে। অমরাবতীর অন্তর্ধানে অনন্তের নির্জনতা, প্রাণের নিশুতি বিন্যাসে শ্রেয়ার জীবন।
অনুরণনীর সুরে আলো ছায়া নামে অন্ধকারে গভীরতম অনুভবে নির্জন মনে কি যেন বেজে যায় আপন সুরে, সময়গুলো বহে যায় আর ক্রমশ হৃদয়ের একারে পাতাও বদলে যায়। কবিতার মাধ্যমে আমরা জানতে পারি কিভাবে সামান্য শব্দেও প্রখর ভালোবাসা লুকিয়ে থাকে। কবিতা আমাদের ভাবতে শেখায়, অনুভব করতে শেখায়, জীবনের প্রতিটি মুহূর্তকে নতুন করে বাঁচতে শেখায়। কবিতা এক অনন্য যাত্রা, আমরা সকলে সেই পথেরই পথিক। সুপ্রিয় সুধী, চলুন আরও কিছু কবিতা শুনে আসি। আজকাল দেহ মন নিথর হয়ে পড়েছে, সব কিছুতে যেন নিশ্চলতার ভাব। মন যেন চলতে চায় না, দেহ নুয়ে পড়েছে, সব কিছু যেন নিস্তব্ধ, নিষ্ফল, সূক্ষ্ম, শূন্য। কোনো কিছুতে আর নতুন করে উৎসাহ খুঁজে পাই না, কিংবা পেতেও চাই না। চারপাশের অসাধুতার নিরালোক বেষ্টনের ঘাত, মানুষের অকৃতজ্ঞতা, বিশ্বাস ভঙ্গ, লোভ, ছলনা, বদলে যাওয়া, হারিয়ে যাওয়া আর মুহূর্ত বস্তুর ক্ষণিকতা আমায় আশাহীন দশায় নিমগ্ন করছে। জগৎ যেন ভ্রান্ত ক্ষণেক, যেন এত মায়া। আসলে যারা মায়া করেন তারাই সৎ, সত্য সতত শ্রেষ্ঠ। সততায় কষ্ট আছে, কিন্তু নিজের সে ক্লেশ এক বা শতাধিক লোকের দুর্দশা দূর করে সেটির সামর্থ্য বা কজনের রয়েছে? নিজের একটি কর্মে বা সম্পর্কের চোটে যদি কারোর পুণ্য হওয়ার সুযোগ তৈরি হয়, তবে সে সম্পর্কে পরাজয় স্বীকার করি। অপরের কল্যাণের হেতু ঠকতে চাই, আজীবন ঠকতে চাই, তবু ঠকাবো না কখনো। দশের মঙ্গল হোক, নিজের বিষাদ বাড়ুক, দুঃখে দুঃখে ক্ষত বিক্ষত হোক গাত্র, নৃশংস শোচনীয় বিদীর্ণ শরীর হোক আমার, তা সত্ত্বেও সাধু সমাজ গড়ে উঠুক। মানুষ সততায় সচ্চরিত্র গড়ে তুলুক, মানুষ সততায় সচ্চরিত্র গড়ে তুলুক। বৃষ্টি, তোর বাড়ি কোথায়? বলতো আমায় দেখি, তোকে আনতে পাঠাবো আমি সোনার বরণ পালকে। দূষি আকাশ মেঘের ডুরে বেঁধেছিস নাকি ঘর? আমরা কি ভাই দূরের কেউ যে করলি মোদের পর? তোর আশাতে দিন যে গুনে লক্ষ কোটি প্রাণ, অবাগাদের ক্যাপ পুড়ছে, কে দিবে যে ত্রাণ? গাছের পাতায় হলুদ আবা, সবুজ উদাও হলো, রবি মামার তেজের চুটে উঠছে কেবল ধুলো। পাখির টোটে সুর উঠে না, প্রকৃতি হলো বেজার। বৃষ্টি, তুই যে কেমন তর ঢং ধরেছিস রাজার। আয়না বৃষ্টি রিমঝিমিয়ে সুরের মায়ায় বাঁধবে, তোকে নিয়ে আঁকবো আমি হাজার রঙের ছবি। যা বলে যা রাখতি তোর, গাছ কাটবো না আমরা। সবুজ বীতের শিশির সুরে নাচবে মধুর ভোমরা। ঘাসের ডগায় প্রজাপতি রঙিন সুখে খেলবে, ফুলেরা সব রং ছড়িয়ে পাপড়িগুলো মেলবে। গাল ফুলিয়ে থাকিস না বৃষ্টি, আসিস এবার ধরায়। হাঁসফাঁস করা জীবন হায়রে তাপ দাহেরও খরায়। তুই আসলে ভিজবো সবাই, ভুলবো মনে দ্বন্দ্ব। মুখে মুখে ছড়া কেটে লিখবো ছড়ার ছন্দ। আয়না বৃষ্টি মুষলধারে ক্ষেত ফসলের মাঠে, চৌচির হওয়া মাটিগুলো হাসবে কাদার ঘাটে। ভালোবাসার এমন ডাকে দিবি এবার সারা। বৃষ্টি মেয়ে, তোকে দেখলে সবাই পাগল পাড়া। আয়না বৃষ্টি আয়না রে, গড়িয়ে দেব গয়না। গাল ফুলিয়ে আর থাকিস না, ধরিস না আর বায়না। গাল ফুলিয়ে আর থাকিস না, ধরিস না আর বায়না। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। সুপ্রিয় সুধী, আজ এ মঞ্চে অনুভূতির নানা রং প্রতিফলিত হয়েছে। দেখতে দেখতে আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো কবিতার আসরে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কবিতার সাথেই থাকুন।